হ্যালো বন্ধুগণ, আজকে একটা ইলেকট্রিক বোর্ডের ফ্যানের রেগুলেটর চেঞ্জ করার জন্য বোর্ডটা খুলেছিলাম। তো বোর্ডটা খুলে দেখি ফিউজ ইউনিটটাও নষ্ট হয়ে গেছে। তো আমরা এখানে রেগুলেটরটা চেঞ্জ করবো, রেগুলেটরের কানেকশন দেব এবং ফিউজটা কীভাবে ঠিক করছি ফিউজের ইয়েটাও দেখাবো। দেখো, এটা গলে যাওয়ার ফলে কী হয়েছে, বেড়ে গেছে ভেতরের দিকে, তো আর ওই গ্যাপের দিয়ে আর বেরোচ্ছে না। তো বাধ্য হচ্ছে এটাকে পুরো ভেঙে যাতে এখান থেকে বের করতে হবে, নাহলে বেরোবে না এটা। এখন তো সব কিছুই আমরা এমসিবি দিয়ে করি, ফিউজ তো আগে ছিল। এমসিবিটা আরও সেফেস্ট জিনিস ফিউজের থেকে। তো আমি অবশ্যই সবাইকে বলবো, যদি ফিউজের পরিবর্তে এমসিবি ব্যবহার করতে পারে খুবই ভালো হয়। বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছ অবস্থা পুরো এটা ভেঙে গেছে। এটা আর কিছু করা যাবে না, আমাকে নতুন একটা ফিউজ আমি নিয়ে এসেছি, ওটাকে লাগাতে হবে। এই যে রেগুলেটরের দুটো ব্ল্যাক কালারের তার আছে এবং ফিউজের যেটা আউটপুট যেটা রেড কালার সেটা ওইখানে আছে। এখন আমি ফার্স্টে রেগুলেটরের যেটা আমার ডিরেক্ট করা ছিল সুইচ থেকে সেটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে তার পরিবর্তে কী হবে, ওই জায়গায় আমার রেগুলেটরের যেটা আউটপুট সেটা এখানে এটার সাথে জুড়ে নিচ্ছি, যেটা ফ্যানে যাচ্ছে। ফ্যানের কাছে যে তারটা আছে গ্রিন কালারের সেটার সঙ্গে জুড়ে নিলাম। আর যেটা মেন যেটা ইনপুট সেটা সুইচে আমি দিয়ে দেবো। এটা হয়ে গেলো রেগুলেটরের কানেকশান। অর্থাৎ ওই গ্রিন কালারটা যেটা চলে যাচ্ছে রেগুলেটর থ্রো ফ্যান দিয়ে। আমার রেগুলেটরের কানেকশান হয়ে গেল। এটাকে টেপ দিয়ে মুড়ে নিতে হবে, এই যে টার্মিনালটাকে। এই যে এই ব্লু কালারটা হচ্ছে আমার মেন ইনকাম, আর যেটা মেন লাইন যেটা এটা আমার ফিউজে যাবে। এই ফিউজটা আমি নিয়ে নিয়েছি, দুটো স্ক্রু আমি খুলে নিচ্ছি। ফিউজটা আমার লাগানো হয়ে গেছে, খালি আমি তারগুলো দিয়ে কানেকশানটা করে নেবো। এখানে রেড কালারের তারটা এটা আমার বোর্ডের প্রত্যেকটা সুইচে ফেজে যাচ্ছে, ফেজটা। আর এইটা ব্লু কালারেরটা যেটা সেটা হচ্ছে মেন ইনকামিং, যেটা এটা ইনপুটে যাচ্ছে ফিউজের। আমার ফিউজের কানেকশন টার্মিনাল কানেকশন করা হয়ে গেল। এরপর আমি যেটা এই যে ফিউজটা আমি হাতে নিয়েছি, এই ফিউজটা আমি কানেকশন করব। সরু একটা তার দিয়ে তোমরা এটা করতে পারো। সরু একটা তার নেবে, অনেকগুলো যে স্ট্র্যান্ড হয় ওয়্যারের একটা স্ট্র্যান্ডকে খালি ঢুকিয়ে দেবে এবং ভালো করে টাইট দেবে অবশ্যই। এই যে প্রেস করে দিলাম, ফিউজটা আমার সেট হয়ে গেল। এবার আমার কানেকশন সব হয়ে গেছে। বোর্ডটা লাগিয়ে দিলাম। এবার ফ্যানটা চালিয়ে একবার দেখে নেব। থ্যাংক ইউ।